স্কুলের ক্লাসে তোমার পাশে বসে আমি সব সময় হাসতাম। আমাদের ছোট ছোট কথা আর গোপন হাসি মনে পড়ে এখনো। আমিও মনে রাখি, তোমার হাসিটা দেখলেই সারাদিনের ক্লাসও সহজ মনে হতো। মনে আছে আমরা লাঞ্চ ব্রেকের সময় একসাথে বেঞ্চে বসে গল্প করতাম, আর কখনো কেউ আমাদের ডাকলেও আমরা পাত্তা দিতাম না। হ্যাঁ, মনে আছে। আর সেই সময় আমার মনে হতো এই মুহূর্তগুলো চিরকাল থেমে থাকুক। কলেজে ঢোকার পর সব বদলে গেল। নতুন বন্ধু, নতুন ক্লাস, নতুন রুটিন, সব কিছুই আমাদের দূরে ঠেলে দিল। আমি চেয়েছিলাম তোমাকে সময় দিতে, কিন্তু নতুন প্রজেক্ট আর ইন্টার্নশিপ আমার পুরো সময় দখল করে ফেললো। আমি চেষ্টা করতাম ফোনে কথা বলতে, মেসেজ পাঠাতে, কিন্তু তুমি ব্যস্ত থাকলে কখনো উত্তর দিতে পারতে না। আমি জানি তখন তুমি মনে করেছিলে আমি আর আগের মতো মন দিচ্ছি না, কিন্তু সত্যি বলতে আমি তোমাকে ভুলিনি। দূরত্ব আমাদের হৃদয়কে ঠান্ডা করে দিল, আর ভালোবাসা থাকা সত্ত্বেও আমরা একে অপরের কাছে পৌঁছাতে পারিনি। ভালোবাসা ছিল, কিন্তু বাস্তবতা আমাদের আলাদা পথ ধরতে বাধ্য করলো। আমি মনে করি আমরা যেন একে অপরকে ভুল বুঝতে শুরু করি। ছোট ছোট বিষয় নিয়েও মন খারাপ হতে লাগলো। আমি নিজের কেরিয়ারের চাপ নিয়ে এত ব্যস্ত ছিলাম যে কখনোই বুঝতে পারিনি তোমার অনুভূতিটা কতটা গুরুত্বপূর্ণ। আমি রাতভর ভাবতাম, তুমি কি আমার কথা মনে রাখো? আমি কি তোমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ? আমি মনে রাখতাম, কিন্তু সেই সময় আমাকে কাজের ভিড়ে নিজের মতো কিছু করা লাগতো। আমরা একে অপরের জীবনে প্রায়োরিটি নই, এটা স্বীকার করা খুব কষ্টের। আমারও মনে হয়েছিল আমাদের মধ্যে দূরত্ব বেড়ে যাচ্ছে, কিন্তু আমি ভয় পেতাম সত্যটা বলতে। আমি চুপচাপ কষ্ট পেতাম আর ভাবতাম হয়তো আমাদের প্রেমটা যথেষ্ট নয়। আমি চাইতাম সব ঠিক রাখতে, কিন্তু বাস্তবতা আমাদের ভিন্ন পথে টেনে নিল। একদিন আমি কলেজ থেকে ফিরে এলাম, তোমার মেসেজ দেখলাম না। আমি অনুভব করলাম আমরা একে অপরকে হারাচ্ছি। আমি জানতাম তোমার কষ্ট হচ্ছে, কিন্তু আমি তখনও কিছু বলতে পারিনি। আমাদের ছোট ছোট পরিকল্পনা, সিনেমা দেখা, একসাথে বসে গল্প করা, সব কিছু যেন ভেসে গেল। হ্যাঁ, আমরা একে অপরকে দেখারও সময় পেতাম না। ফোনে কথাও কম, মেসেজও বারে বারে পড়া যায় না। আমরা দুজনেই আমাদের স্বপ্ন পূরণের জন্য ব্যস্ত ছিলাম, কিন্তু তার বিনিময়ে আমরা হারালাম একে অপরকে। আমি চাইতাম তুমি বোঝো আমি ভালোবাসি, শুধু সময় দিতে পারিনি। আমি চাইতাম আমরা একসাথে থাকি, কিন্তু জীবন তা দেয়নি। ভালোবাসা কমেনি, শুধু আমাদের বাস্তবতা আমাদের দূরে ঠেলে দিয়েছে। আমি চাই না আমরা একে অপরের দুঃখের কারণ হই। এই দূরত্ব আমাদের ভেঙেছে, কিন্তু স্মৃতি হয়ে রয়ে গেছে। আমি চাই তুমি সুখী হও। আমরা ব্রেকআপ করেছি, কিন্তু শ্রদ্ধা ও ভালোবাসা থাকবে। বিদায়। আমি আশা করি তুমি তোমার স্বপ্ন পূরণ করবে, আর আমি আমার জীবন গুছবো। তুমি ভালো থেকো। আমরা হয়তো একসাথে নেই, কিন্তু তোমাকে আমি কখনো ভুলবো না। যদি কখনো ফিরে তাকাও, মনে থাকবে আমরা সেই স্কুলের দিনগুলো কত সুন্দর কাটিয়েছিলাম। হ্যাঁ, সেই স্মৃতি চিরকাল থাকবে, আর আমাদের ভালোবাসা থাকবে, যদিও পথটা আলাদা। কিছু ভালোবাসা একসাথে থাকার জন্য নয়, স্মৃতি হয়ে বেঁচে থাকার জন্য। স্কুলের বেঞ্চে শুরু হওয়া গল্প কলেজের ভিড়ে হারিয়ে গেল। ভালোবাসা কমেনি, শুধু সময় আর বাস্তবতা জিতেছে। আজ তারা আলাদা, কিন্তু সেই হাসি, সেই চোখের ভাষা কেউ কোনোদিন কেড়ে নিতে পারবে না। যাদের গল্প অসম্পূর্ণ থেকে যায়, তাদের ভালোবাসা আসলে সবচেয়ে সত্যি হয়। যদি এই গল্পটা তোমার নিজের মতো লাগে, তাহলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করো, কারণ কিছু গল্প শেষ হয় না, শুধু নীরব হয়ে যায়।